3 মাস গেল। বাঁদর একদিন রাজার সঙ্গে দেখা করতে গেল। কি খবর রে বাঁদর? ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? না না না, তুই নির্ভয় বল। মা আমার খুব কষ্টে আছে। ভাঙা ঘর, শীতের হিম ঘরে আসে, গায়ে দেওয়ার কাঁথা নেই, সারা রাত শীতে কাঁপে। তাই তো, তাই তো। এই কথা আমাকে আগে কখনো বলিসনি তো। যা যা, তোর মাকে রাজবাড়িতে নিয়ে আয়, যা। রাজামশাই, মাকে আনতে ভয় হয়। কেন? ছোট রানী যদি... না না না, সে ভয় নেই, সে ভয় নেই রে। নতুন মহলে তোর মাকে রাখবো, মহল ঘিরে ঘর কাটাবো, পাহারা বসাবো, ছোট রানী আসতে পারবে না। আর তাছাড়া তুই থাকবি সঙ্গে, বড় রানীর পোষা ছেলে। ঠিক আছে ঠিক আছে। মহারাজার যেমন কথা তেমন কাজ। দুয়োরানীর জন্য মহল সাজালেন, পাহারা বসালেন। দুয়োরানী ভাঙা ঘর ছেড়ে, ছেঁড়া কাঁথা ছেড়ে নতুন মহলে এসে উঠলেন। নতুন মহলে দুয়োরানী এসেছেন শুনে রাগে ছোট রানীর সর্বাঙ্গ জ্বলে উঠল। দিনে খাওয়া নেই, রাতে ঘুম নেই। ছোট রানী ছটফট করতে লাগলেন, কি করে বড় রানীকে জব্দ করা যায়। ভাবতে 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 ছোট রানীর মনে পড়ল প্রাণের সই ব্রাহ্মণীর কথা। ব্রাহ্মণী হলো ডাকিনী, অন্যের ক্ষতি করে বেড়ানোই তার কাজ। খবর পেয়ে ডাকিনী ব্রাহ্মণী ছুটে এলো ছোট রানী সুয়োরানীর কাছে। দেখেছ কেন সই? ব্রাহ্মণী, এসব ব্রাহ্মণী, আমার একটু কাছে বসো। কি হয়েছে? তোমার চোখের কোণে জল, মুখখানা থম থম করছে। কি হয়েছে সই? বলছি আমার মাথার মুন্ডু সতীন আমার ঘরে ঢুকেছে গো। হ্যাঁ? ওই নতুন মহলে জায়গা পেয়েছে গো। কে? দুয়োরানী? তুমি আর বলছি কি আমি? বড় রানী, ওই দুরানী রাজার মন জুড়ে বসেছে গো। সে আবার ছেলের মা হবে, মা হবে যে ছেলের। আমার আর কিচ্ছু ভালো লাগছে না। ও শৈশব আমার মরণ হলে ভালো ছিল। আমার সব ও কথা মুখে আনতে আছে? মরণ হলে তোমার সত্যের হোক, তোমার সতীনের হোক, তুমি যেমন আছো তেমনি আদরের ছোট রানী হয়েই থাকবে। ওর মোহর সদ আমি ঘোচাবো, পৃথিবী থেকে ওকে আমি সরিয়ে দেব। পারবে তুমি সই? পারবে? আরে তাই যদি না পারবো তবে তোমার সঙ্গে সই পাতিয়েছি কেন? জয় মামসা, জয় মামসা, আমার মনের বাসনা পূর্ণ করিস মা। সবাই ঘুমিয়ে আছে, যাই জঙ্গলে যাই। সাপ ধরতে হবে, বিষ বিষ চাই, বিষ। আয় বেরিয়ে বাপ, কালকে উঠে সাপ, আয় বেরিয়ে বাপ, কালকে উঠে সাপ। শঙ্খ চূড় দুধ গোখরো, মাথায় খড়ম ছাপ, মা মনসার চেলা নয় কো হেলা ফেলা, মা মনসার চেলা নয় কো হেলা ফেলা। ঘর থেকে আয় বেরিয়ে খাওয়াবো দুধ কলা।
হবে। বিষ, বিষ চাল, বিষ। আয় বেরিয়ে বাপ কালকে উঠে সাপ, আয় বেরিয়ে বাপ কালকে উঠে সাপ। শঙ্খ চূড় দুধ গোখর মাথায় খড়ম ছাপ, মা মনসার চেলা নয় কোহেলা ফেলা, মা মনসার চেলা নয় কোহেলা ফেলা। ঘর থেকে আয় বেরিয়ে খাওয়াবো দুধ কলা। এই আমার শৈশব তার জ্বালায় মহারাজার বড় রানী দুয়ো, আমার শৈশব তার জ্বালায় মহারাজার বড় রানী দুয়ো। মুখের থেকে বিষ একটু যদি দিস, মুখের থেকে বিষ একটু যদি দিস, নাড়ুর সাথে খাইয়ে দেব সাঙ্গ ইহলীলা। জঙ্গলে জঙ্গলে ঘুরে ঝোপের আড়ালে ঘুমন্ত সাপকে বশ করে তার মুখ থেকে কালকুট বিষ নিয়ে এলো ব্রাহ্মণী। কালকুট বিষ কি দাদু? ওরে বাবা, ভয়ঙ্কর সাপের বিষ। সেই বিষ দিয়ে মুগের নাড়ু ক্ষীরের ছাঁচ তৈরি করে দুয়োরানীকে খাওয়াতে নিয়ে গেল নতুন মহলে। ও বড় রানী, বড় রানী। কে? মা, ব্রাহ্মণী, কতদিন পরে এলে, আমার কথা মনে পড়লো? সে কি গো, তোমাদের খাই, তোমাদের পড়ি, তোমাদের কি ভুলে থাকতে পারি? এতদিন পরে এলাম, তাই তোমার জন্য কি নিয়েছি দেখো। মা, মুগের নাড়ু, হুম, ক্ষীরের ছাঁচ, হুম। হ্যাঁ গো, এত সব। তুমি তো এইসব ভালোবাসো গো। সত্যি তো, কতদিন খাইনি। এই এখানে রেখে গেলাম, খেও কিন্তু। খাবো গো খাবো, তোমার হাতের মিষ্টি খাবো না? হ্যাঁ খেও, আর তোমার ওই পোষা ছেলে বাঁদরটাকেও দিও। খেলে বুঝতে পারবে এই বামনির হাতের জিনিস কেমন খেতে লাগে। আচ্ছা গো, আচ্ছা। ব্রাহ্মণী চলে যেতেই বড় রানী ক্ষীরের ছাঁচ ভেঙে খেলেন। কোনটা আগে খাই, মুগের নাড়ু না ক্ষীরের ছাঁচ? বাছা যে কোথায় গেল। না না, মুগের নাড়ুটাই আগে খাই। এই যে গলা চলে যাচ্ছে, জিভটা শুকিয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে। আচ্ছা, আমার বুক ঝুলে গেল, আরে চোখে আঘাত দিচ্ছে। ও বাবা, মরে গেলাম। তোর এই অবস্থা কি করে হলো মা? কি করে হলো তোর অবস্থা? ওই ব্রাহ্মণী আমার মিষ্টি খেতে দিয়েছিল বাবা। সেই মিষ্টি খেয়ে আমি আর বাঁচবো না। আর গলা কিরকম শুকিয়ে যাচ্ছে, আমি আর বাঁচবো না। বিষ, মিষ্টির সঙ্গে বিষ মিশিয়ে দিয়েছে। তুই কাঁদিস না মা, তুই কাঁদিস না, তোর কোনো ভয় নেই। আমি যখন আছি তখন তোর ক্ষতি কেউ করতে পারবে না। আমি এক্ষুনি ওষুধ নিয়ে আসছি, তুই কাঁদিস না মা, তুই কাঁদিস না। বাঁদর বড় রানীকে রেখে ছুটে গেল বনে ওষুধের সন্ধানে। জঙ্গল থেকে লতা পাতা গাছের শিকড় এনে বড় রানীকে খাইয়ে দিল। বড় রানীর অসুখের খবর পৌঁছে গেল মহারাজের কাছে। মহারাজা খবর পেয়েই হন্তদন্ত হয়ে ছুটে এলেন নতুন মহলে দুয়োরানীর কাছে। সঙ্গে এলেন রাজবৈদ্য, মন্ত্রী, শান্ত্রী, যে যেখানে ছিল সবাই। ভিড় দেখে বাদত্ত রেগে